বন্ধুরা, এই মহিলাটি সবজি বিক্রি করছিল, তখনই একটি মেয়ে গাড়ি থেকে এই মহিলাটির সবজির ঝুড়ির মধ্যে একটি মোবাইল এবং অনেকগুলো টাকা রেখে দেয়। এবার এই মহিলাটি বাড়ি এসে যখনই মাথা থেকে ঝুড়িটা নামায় তখনই দেখতে পারে ঝুড়ির মধ্যে অনেকগুলো টাকা এবং একটা মোবাইল রয়েছে। এবার কিছুক্ষণ পরে ওই মোবাইলটির মধ্যে ফোন আসে, আর মহিলাটি ফোনটি তুলেই হ্যালো বলবে, তখনই ওই মেয়েটি বলছে তোমার অ্যাড্রেসটা দাও, ওই মোবাইলটি আমার। এবং মহিলাটি অ্যাড্রেসটা দিয়ে দেয়, তখনই এখানে মেয়েটি চলে আসে। এবার মহিলাটি মেয়েটিকে টাকাগুলো এবং মোবাইলটি দিয়ে দেয়, আর মেয়েটি টাকাগুলো না নিয়ে শুধু মোবাইলটি নেয় আর বলে টাকাগুলো আমার না, আমার পাশের সিটে একজন পুলিশ অফিসার বসেছিল আর সে ফোনের মধ্যে কথা বলছিল যে তার পকেটের মধ্যে অনেকগুলো চুরি করা টাকা ছিল, আর আমি চান্স পেয়ে সেই টাকাগুলো বের করে নিয়েছি, কারণ এই পুলিশ অফিসারটি আমার সঙ্গে খারাপ ব্যবহার করছিল। এবার আমি তোমাকে দেখতে পেয়ে তোমার ঝুড়ির মধ্যে টাকাগুলো এবং মোবাইলটি রেখে দিয়েছি, কারণ তুমি যদি টাকাগুলো পুলিশকে দিয়ে দাও এই জন্য আমি মোবাইলটি সেখানে রেখেছি, যাতে আমি তোমার সঙ্গে দেখা করে সমস্ত ঘটনা খুলে বলতে পারি। তো বন্ধুরা, এই ভালো মেয়েটির জন্য অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন।